কিরে মন্টু, আজকাল তো তোর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, খেলতেও আসিস না। আমি কি বলবো ভাই, আমি শেষ হয়ে গেছি। আমি একদম শেষ হয়ে গেছি ভাই। আমি ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছি। শেখা খেয়ে বেকা হয়ে গেছিস মানে? কি হয়েছে তোর, খুলে বল তো। ভাই রে, কি আর খবর তোর কাছে? তারপর তুই বন্ধু মানুষ। শোন, বাপের পাম দিয়ে দিয়ে মনে করে যে একটা মোবাইল কিনে নিছিলাম। মনে করেছিলাম ফেসবুকে অ্যাকাউন্ট খুলে সুন্দরী মেয়ে দেখে প্রেম করবো, বুঝলিস? আরে বাহ, তুই তো খুব দারুণ কাজ করেছিস। এই জন্যই তো আজকাল দেখা পাওয়া যায় না। তারপর তারপর কি হইলো বল। তারপর আর কি, কাদিনার মতো সুন্দর দেখতে একটা মেয়ের আমি রিকোয়েস্ট পাঠালাম, অ্যাকসেপ্ট করলো। মনে করে যে আমাদের প্রেম হয়ে গেল। হুম, কারিনার মতো সুন্দর মেয়ের সাথে প্রেম করলে? তোর ভাই কপাল বলতে হয়। তারপর তারপর কি হইলো বল না। তারপর আর কি, মনে কর যে কয়েকদিন নিয়মিতই কথাবার্তা বলতেছিলাম, আমাদের প্রেম তো মনে কর পুরা জমেছি। তারপর হঠাৎ করে একদিন বললাম, ঠিক আছে তাহলে আসো আমরা ভিডিও কলে কথা কই। মনে কর যে ভিডিও কলে ফোন দিলাম আমি। তুই ভিডিও কলে ফোন দিয়ে দে? তুই মামা আসলে একটা জিনিস। হ্যাঁ, তলে তলে এত দূর। কই আমাদের তো কিছুই জানালি না। আর থাম, আগে এত এক্সাইটেড হইস নে। অন্ত দিলাম কারিনার কাছে, কিন্তু কিভাবে যেন চলে গেল ওই রানু মণ্ডলের কাছে। হ্যাঁ, রানু মণ্ডলের কাছে গেল মানে? তুই না কারিনার মতো দেখতে মেয়েকে ভালোবাসলে, প্রেম করলে, রানু মণ্ডলের কাছে গেল কি করে? সেই কথাই তো করছি দোস্ত। এই ফেসবুকে প্রেম করতে যায় আমি প্রোফাইলে কারিনার মতো ছবি দেখে পাগল হয়ে গেছিলাম। আমি কি জানতাম ওই মেয়েটা দেখতে রানু মণ্ডলের মতো হবে? হুম, তাই করছি কি, আর কোনোদিন এই ফেসবুকের পাল্লায় পড়ে কোনো মেয়ের সাথে প্রেম করতে যাব না। আর তোকেও কয়া রাখি, তুমিও সাবধানে থাকিস। মন্টু, আমি তোকে খুব ইন্টেলিজেন্ট মনে করতাম। আর তাছাড়া তুই তো নিজেই নিজের ডল পিটাতি, তুই খুব ফেমাস বয়, খুব ইন্টেলিজেন্ট। কিন্তু তুই যে একটা বোকা আদারাম, এবার বুঝেছিস তো। ফেসবুকে কি ভালোবাসা পুজে থাকে? ফেসবুকে কোনোদিন কারো প্রেম হয়েছে শুনেছিস? ফেসবুকে যেগুলো হয় যে এরকমই হয়। তাই আর ওই ফেসবুকের পিছনে না দৌড়ো, ভালো বা মনোযোগ দিয়ে পড়াশোনাটা কর। তারপরে বড় হয়ে চাকরি বাকরি পাইলে তখন দেখবি ওই মেয়েরাই তোর পিছনে ছুটবে, বুঝছিস তো। তখন প্রেম ভালোবাসা বউ সবই হবে। এর পিছনে আর সময় নষ্ট করিস না।